গত কয়েক ঘন্টার লাগাতার বৃষ্টিতে মাথাভাঙা শহরের একাধিক এলাকায় শুরু হয়েছে জল জমে যাওয়ার সমস্যা। মাথাভাঙা কলেজপাড়া, স্টেশন রোড, হাসপাতাল সংলগ্ন এলাকা ও পুরাতন বাজার এলাকায় রাস্তা জুড়ে হাঁটু সমান জল জমে গেছে। এতে সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। এলাকাবাসীদের অভিযোগ, নিকাশি ব্যবস্থার ত্রুটির কারণেই সারা শহর বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে। প্রতিবারই এমন হয়, প্রশাসন দেখেও দেখে না বলে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। পুজো মানে জমকালো লাইন, ড্রপ বক্স লোফালুফি আইন, পেপারের ক্যাটালগে আঁকা, বাঙালির ইমোশনে মাখা। এ ভরসা কি উপায়, জার্নি পায়ে পায় পৌঁছে দেবে ঠিক ডেস্টিনেশন। বিশ্বমান শ্রীলেদার্স, খাঁটিদার শ্রীলেদার্স। শ্রী লেদার্স, হাওড়া ময়দান। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন? সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়া জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 আর 9239655323।